শুভ সকাল। কালকে রাতে মোটামুটি তুষার ঝড় হইল একটা। দেখি বাহিরের কি অবস্থা। এর মা দলা দেয়া যাইতেছে কে আমারে? ওরে বাপ রে বাপ, তো দলা তো আমি না। এখনো স্নো পড়তেছে। মর্নিং। ওই যে কাকারা পরিষ্কার পরিষ্কার করে রাস্তাঘাট মোটামুটি চলাচলের উপযোগী করলো। ঠিক ঠিক এই হইল আমার পঙ্খিরাজের অবস্থা। এটার উপর মোটামুটি যে স্তর পড়ল, এটা সরাতে সরাতে তো আজকে আমার ক্লাস করা লাগবে না। হ্যালো ব্রো। Hello. What are you carrying with? Warm water. Cooker, yeah, warm water. Because my brakes are frozen. And I don't want to have an accident. Yeah, I am also thinking about this. What should I do now? সব সাইকেলের ব্রেক বুকের অবস্থা পুরো কাইল। গরম পানি ক্যারি করতেছে। আমি তো ভয় আছি, আমি কি নিয়ে বাইরে যেতাম না রেখে যেতাম। লেটস হ্যাভ এ ট্রাই।